শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। এবার নিজের কণ্ঠে গান গিয়ে শোনালেন পরিমণি, বেশ দারুণ গাইলেন কিন্তু তিনি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোশ্যাল মিডিয়াতে বেশ সরব পরিমণি, সন্তান এবং নিজেকে নিয়ে বিভিন্ন ধরনের ছবি পোস্ট করেন, ভিডিও পোস্ট করেন, এছাড়াও সমসাময়িক অনেক বিষয়ে তিনি কথা বলেন। তবে এইবার একটি ভিডিওতে এসে ভক্তদেরকে নিজের কণ্ঠেই গান গেয়ে শোনালেন পরিমণি। সেই ভিডিওতে অবশ্য পরিমণিকে দেখা যায়নি, দেখা গেছে তার আদরের সন্তান রাজ্যকে। মেঘলা আকাশের নিচে ছাদের উপরে মা ছেলে তাদের মোমেন্টটা এনজয় করছিলেন। রাজ্য একটি খেলনা কার নিয়ে খেলছিল, আর পাশে থেকেই শোনা যাচ্ছে ছিল পরিমণির মিষ্টি কণ্ঠে গাওয়া গানটি। আর পরিমণির কণ্ঠে এই গান শুনে ভক্তরাও কিন্তু তাকে অনেক প্রশংসায় ভাসিয়েছেন। সত্যি পরিমণি যে এতটা দারুণ গান গায় তা কিন্তু এর আগে আমরা কেউই জানতাম না। এই প্রথমে হয়তো পরিমণি নিজের কণ্ঠে এইভাবে গান গিয়ে শোনালেন। অনেক ভক্তই কমেন্ট করে লিখেছেন, অনেক সুন্দর কণ্ঠ, ভালো লাগলো। অন্য আরেকজন ভক্ত লিখেছেন, অসাধারণ, খালি গলায় গানটা সেরা হয়েছে সেই পরি। আবার অনেকেই রাজ্যকেও ভালোবেসে কমেন্ট করে লিখেছেন, মাশাআল্লাহ, বাবুটা দেখে অনেক ভালো লাগলো। ছেলে এবং মেয়েকে নিয়েই এখন কাটে পরিমণির সারাদিন, সবসময় নিজের সুখ আর দুঃখ এই দুজনের সঙ্গে ভাগ করে নেয় পরিমণি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কাছে পরিমণির খালি কণ্ঠে গাওয়া এই গানটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।